সকাল হলেই তাদের তাণ্ডব শুরু হয়ে যায়। সাথে সাথে রুমে গেলে রুমে চলে যাবে, বাইরে গেলে বাইরে চলে আসবে। কি এক অস্থির অবস্থা। হ্যাঁ, এই মুরগি বাচ্চাদের কথাই বলতেছি। মূলত এই মুরগি বাচ্চাগুলোকে আনা হয়েছে একটা ডেমো হিসেবে। আমার কাছে যারা আছেন তারা অনেকে হয়তো জেনে থাকবেন যে আমি সাকিব এগ্রো নামে একটি প্রজেক্ট শুরু করতে যাচ্ছি 2023 সালে। সেখানে বিভিন্ন ধরনের প্রাণী থাকে, আর সেই এগ্রোর অংশ হিসেবেই এই দেশি মুরগির বাচ্চাগুলোকে পরীক্ষামূলকভাবে লালন পালন করা হচ্ছে। কারণ আমি মনে করি প্রতিটি কাজের ক্ষেত্রেই যে কোনো কাজ শুরু করার পূর্বে সেই কাজের সম্পর্কে ভালো একটা অভিজ্ঞতা অর্জন করা প্রয়োজন, বা এটাকে আপনারা হোমওয়ার্কও বলতে পারেন। তাই যারা আমার এই ভিডিওটি দেখতেছেন তারা সবাই আমার নতুন প্রজেক্টের জন্য অবশ্যই দোয়া করবেন, আমি যেন সফল হতে পারি ইনশাল্লাহ। আর সাকিব এগ্রোর প্রতিটি প্রজেক্টে আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আশা করছি আপনারা সবাই আমার পাশে থাকবেন ইনশাআল্লাহ। প্রাথমিক কার্যের অংশ হিসেবে 22টি মুরগি বাচ্চা আনা হয়েছিল, যেগুলোর বয়স ছিল 1 দিন। বাচ্চাগুলোর বয়স এখন 20-25 দিন, সে অনুযায়ী ভালোই বড় হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আমার কাছের প্রতি কয়েকজনই জানেন যে প্রায় 20 বছর পর আমরা গ্রামে এসে বাড়িটি বানিয়েছি। আমরা এখানে থাকার আগ পর্যন্ত তেমন কোনো বিড়াল আমার চোখে পড়েনি, আর এখন দেখি বিড়ালের ছড়াছড়ি। বিড়ালের কথা বললাম কারণ এই যে একটি বিড়াল দেখতেছেন, সে অলরেডি আমার 3টি মুরগি বাচ্চা খেয়ে ফেলেছে। এত কিছু পরেও তাকে কোনো উত্তম মাধ্যম দেওয়া হয়নি। তবে ভবিষ্যতে আবার এরকম করলে তার যথাযথ ব্যবস্থা নেওয়া হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।